হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই বন্ধুরা অমিতাভ টেক চ্যানেলে স্বাগত। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি ভিডিও বানাই ইউটিউব রিলেটেড এবং নতুন নতুন আর্নিং অ্যাপস এবং আপনাদের নতুন নতুন আপডেট দিই। আমরা নতুন নতুন নিউজ এবং আপডেট আনবক্সিং ভিডিও আপনারা এখানে পাবেন। আজ যেটা আনবক্সিং করবো সেটা হলো আপনার যে ফিলিপস ব্লুটুথ স্পিকার, যার দাম আছে 1000 টাকা। আপনার ফ্লিপকার্ট থেকে সেটা পেয়ে যাবেন। আমরা সেটাকে আনবক্সিং করতে যাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করে যাক একটা ছোটো একটা ইন্টারভিউ পরে। চলে এসে যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্লিপকার্টে পার্সেল। এটা হলো সেই স্পিকার, ব্লুটুথ স্পিকার ফিলিপসের। এটা আনবক্সিং করে দেখুন না বন্ধুরা। ফার্স্ট টাইম আমি অলরেডি খুলেছিলাম একবার, দেখে নিচ্ছি একবার, খুলে নিচ্ছি একবার। দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ব্লুটুথ স্পিকার। এটা হলো বিলটা এখানে রেখে দিচ্ছি। এই যে আমাদের স্পিকার, এটাকে আনবক্সিং করে নেবো। এটা খুলে নিচ্ছি। ফিলিপসের ব্লুটুথ স্পিকার, আপনার নাম দেখতে পাবেন। ফিলিপস, এটাকে আমরা খুলে নিচ্ছি। দেখুন দেখতে পাচ্ছেন অলরেডি এখানে লেখাই আছে ফিলিপস ব্লুটুথ পোর্টেবল স্পিকার, মাইক স্ট্রাপ, 4 ঘন্টা চলবে, অডিও ইন, টিপি কার্ড মানে আপনার মেমোরি কার্ড লাগাতে পারেন। ফিলিপস লেখা আছে ওয়্যারলেস পোর্টেবল স্পিকার। এটাকে আমরা খুলে নেব, একবার দেখে নেব। খুলে নিচ্ছি না, দেখতে পাচ্ছেন এটা ছিল ইউজার ম্যানুয়াল। এগুলো আছে, ইউজার ম্যানুয়াল আছে, দেখতে পাচ্ছেন এগুলো। তখন কীভাবে চলবে কি না চলবে, কীভাবে কী করতে হবে এই দেখা আছে, এখানে সব কিছু লেখাই আছে। আমরা দেখে নেব বক্সের ভিতরে মেন কন্টেন্ট কী আছে। এটা হলো আমাদের স্পিকার, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এটা ছিল গার্ড, এটা নরম একটা তুলো টাইপের একটা গার্ড দেওয়া, কোনো রকম অসুবিধা না হয়। এবং এটা একটা ইউএসবি কেবিল, এটাকে চার্জ দেওয়ার জন্য কাজে লাগবে। ঠিক আছে, এগুলো আমরা সাইডে রেখে দেবো। এইটা সাইডে রেখে দিচ্ছি। এই বক্সটা, সেই বক্সটা আমি দেখে নেবো ফিলিপসের স্পিকারটা কেমন আছে। এটাই বন্ধুরা আমাদের ফিলিপসের ব্লুটুথ স্পিকার। দেখুন ভালোভাবে, ব্র্যান্ড এখানে লেখা আছে অলরেডি ফিলিপস। এটা একবার আমরা বাজিয়ে দেখে নেব। অন করে নেবো। দেখুন এখানে কি কি আছে। এটা এখানে কল রিসিভ করার দেখতে পাচ্ছেন, এবং এটা আছে আপনার এটা অন করার জন্য, অন এবং অফ করার জন্য এটা আছে। দ্বিতীয় আছে এটা কি আছে, মিডিয়াম মানে আপনার কি আছে বুঝতে চাই না। প্লাস এটা হলো আপনার সাউন্ড কমানো, এবং এই সাইডে আছে মাইনাস অ্যান্ড কমানো। এটা আছে আপনার রিসেট, সব সেটিং রিসেট করতে পারবেন। এবং এখানে আপনার মেমোরি যেটা আছে, মেমোরিটা এখানে আপনারা লাগাতে পারবেন। ঠিক আছে, আর এখানে যে চার্জার পিন দেখতে পাচ্ছেন, এটা আছে আপনার মাইক, এটা দেখতে পাচ্ছেন মাইক, এবং এটা আমরা হেডফোন। ঠিক আছে, এখানে ফিলিপসে পুরো লেখা আছে ডিটেলস, মডেল নম্বর সব লেখা আছে এখানে। দেখে নিতে হচ্ছে, এটা আমরা অন করে দেখে নেবো বন্ধুরা। অন করে দেখে নিচ্ছি। ঠিক আছে, আপনার সাথে এই যে অনের সুইচটা দেখতে পাচ্ছেন, এই যে অন, এটাকে ক্লিক করলাম, অন হয়ে গেল। দেখতে পাচ্ছি আপনার অন হয়ে গেল। আমার ফোন থেকে এটাকে কানেক্ট করে নিচ্ছি। অনেকটা লেট, একটু স্ক্যান হতে একটু লেট হচ্ছে। দেখতে পাচ্ছি যে ফ্লিপস চলে আসলো অলরেডি। নিচের অপশনটা দেখুন, লেখা আছে ফ্লিপস। ওটা কানেক্ট হয়ে যাবে একটু পরেই। ফিলিপস BT40BK। ঠিক আছে, কানেক্ট হয়ে গেছে। ঠিক আছে, একটা গান চালিয়ে আমরা দেখে নেব। অলরেডি কানেক্টেড। অ্যাকচুয়ালি আমরা তো
কোনো এমনি গান চালাতে পারবো না, সিনেমা গান চালাতে পারবো না, চালালে আপনার কপিরাইটের ব্যাপার আছে। সেই জন্য আমরা নর্মাল একটা এমনি নো কপিরাইট সংটা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাউন্ড এবং মিষ্টি। সাউন্ড ভালোভাবে শুনবেন। সাউন্ড ভালোভাবে শুনবেন, এখানে মাইক আছে, এখানে লাগিয়ে রেখেছে, আমাদের ভালোভাবে সাউন্ডটা শুনবেন। কম দামে সুন্দর সাউন্ড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাউন্ড। আপনার এটাকে আমরা কিনেছি 1000 টাকায়, ঠিক আছে? আমরা চেক করতে পারেন ফ্লিপকার্টে গিয়ে, আমরা করে দিচ্ছি। আপনার এবার ফ্লিপকার্টে একবার চেক করতে পারেন, 1000 টাকা আমরা কিনেছি, 999 টাকা দাম আছে এটা। এমনি আপনার তো 1200 টাকা দাম হয়েছে, এটা আপনার 999 টাকা পেয়ে যাবেন। এর যে মডেল নম্বরটা আছে, মডেল নম্বরটা বলে দেবো। ফিলিপসের ব্লুটুথ লিখলে আপনার পেয়ে যেতে পারেন, কিংবা আপনার লিখতে পারেন মডেল নম্বর BT40BK, ঠিক আছে? BT40BK এটা মডেল নম্বর। সাউন্ডটা বেশ সুন্দর, শুনতে পাবেন। ব্লুটুথ ডিসকানেক্ট করে দিচ্ছি বন্ধুরা। এটাকে সুইচ অফ করতে গেলে আপনার এখান থেকে অফ করতে হবে, যেটা আছে এটা। অফ হয়ে গেল এটা। এটাই ছিল বন্ধুরা আজকে আনবক্সিং। বন্ধুরা আপনারা চেক করতে পারেন, ফ্লিপকার্টের লিঙ্ক আমরা দিয়ে দেবো, কিংবা আপনারা চেক করতে পারেন, আমরা মডেল নম্বর লিখে দেবো ডিসক্রিপশনে, সেটা দিয়ে আপনারা চেক করতে পারেন। এই ব্লুটুথ স্পিকারটা আপনারা কিনতে পারেন 999 টাকায়, যেটা আপনার খুব কম দামে কিন্তু ভালো, বেস্ট এবং খুব ভালোই সাউন্ড আছে। এটা দেখতে পাচ্ছেন পরিষ্কার এবং সুন্দর। তো এখানে মেমোরি লাগাতে পারবেন, চার্জ দিতে পারবেন, মাইক আছে এবং হেডফোন লাগাতে পারবেন, সব রকম সুবিধা এখানে পেয়ে যাচ্ছেন কম দামে 999 টাকায়। আপনারা চেক করতে পারেন একবার ফ্লিপকার্টে গিয়ে। ফিলিপসের 1 বছর ওয়ারেন্টি আছে মনে হচ্ছে, খুব সম্ভবত। দেখে নেবো বিলটা, আপনারা দেখে নেবেন, চেক করে দেখবেন, হয়তো আছে 1 বছর, না থাকতেও পারে। আপনারা চেক করে নিতে পারেন, কিন্তু খুব সুন্দর এবং কম দামে এটা ভালো, বেস্ট। আপনারা একবার দেখতে পারেন। বন্ধুরা এরকম ধরনের নতুন আনবক্সিং ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওকে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন মাস্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ঠিক আছে বন্ধুরা? থ্যাংক ইউ, এবং সবাই ভালো থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন।